অ্যালিন কেমিস্ট্রি টিউটোরিয়ালের পক্ষ থেকে শিক্ষার্থী সকলকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের পাঠের আলোচনা শুরু করছি। আমরা গত ক্লাসে অর্থাৎ লেকচার 1 ও 2-তে আমরা দেখেছি কোন ধরনের মৌলের পরমাণু অথবা কোন ধরনের মৌলের পরমাণুর দ্বারা গঠিত অণু বা যৌগ তেজস্ক্রিয় রশ্মি অর্থাৎ অদৃশ্য রশ্মি বা তেজস্ক্রিয় রশ্মি কী করে, বিকিরিত করে। তো আজকের আলোচনার মূল বিষয় হলো সেই অদৃশ্য রশ্মি বা তেজস্ক্রিয় রশ্মির প্রকৃতি জানা বা প্রকৃতি নির্ধারণ। তাহলে আজকের বিষয় হচ্ছে, এখানে লিখতে পারি আজকের বিষয়, পাঠের বিষয় তেজস্ক্রিয় রশ্মির প্রকৃতি নির্ধারণ বা নির্ণয় লিখি। তেজস্ক্রিয় রশ্মির প্রকৃতি নির্ণয়। এই তেজস্ক্রিয় রশ্মির প্রকৃতি নির্ণয়ের জন্য যে পরীক্ষা কার্যটি সম্পাদন করেছেন, সেখানে যে সমস্ত বিজ্ঞানীগণ এখানে একত্রিত হয়ে কয়েকজন, তার মধ্যে আমি এখানে লিখে দিচ্ছি বিজ্ঞানী, বিজ্ঞানীগণ অর্থাৎ কয়েকজন। দেখো, রাদারফোর্ড, কুরি দম্পতি এবং ভিলার্ড, এরা সম্মিলিতভাবে এই পরীক্ষা কার্যটি সম্পাদন করেন, অর্থাৎ তেজস্ক্রিয় রশ্মির প্রকৃতি নির্ধারণের পরীক্ষা বা প্রকৃতি নির্ধারণের ব্যবস্থাপনা বলতে পারি বা যান্ত্রিক সজ্জা। তো আমি সেই ব্যবস্থাপনা বা যান্ত্রিক সজ্জা এখানে আমি ড্র করব, আর সাথে সাথে বিভিন্ন অংশের বর্ণনা আমি এখানে দিয়ে ফেলব। তাহলে আমি এখানে দেখো সেই যান্ত্রিক সজ্জা বা ব্যবস্থাপনা, যে ব্যবস্থাপনার মাধ্যমে কি করা হলো, তেজস্ক্রিয় রশ্মির প্রকৃতি নির্ণয় বা নির্ধারণ করা হলো। তো আমি এখানে একটু আঁকার চেষ্টা করি। তো এখানে আমরা বলি সীসা বা লেড, এর প্রতীক বা সংকেত আমরা জানি পিবি। তাহলে আমরা এই সীসা বা লেডের পুরু লেড, পুরু ব্লক। আচ্ছা, ব্লকটা আমি বলি যে আমরা এখানে দেখো যে ব্লকটার কথা বললাম, এখানে ঘনকের ন্যায়, দেখো ঘনকের ন্যায় ঠিক এর মাঝখানে একটি কি থাকবে, গভীর সরু ছিদ্রযুক্ত গর্ত, আমরা গর্ত বলি, গভীর ছিদ্রযুক্ত
ছিদ্রযুক্ত, এই জিনিসটা আমাদের এখানে লাগবে। তবে এটি কিসের তৈরি হতে হবে? আমরা বলছি সীসা বা লেড, আমরা এটার তৈরি নিব। কেন, তার কারণটা আমরা জানব। তো এখানে আমরা দেখো সেই জিনিসটা আমি এখানে ড্র করি। এটি হচ্ছে আমাদের লেড এর পুরু বলছি ব্লক, ঘনক আকৃতির। ঠিক সেই ব্লকের মাঝখানে আমাদের একটি গভীর সরু ছিদ্রযুক্ত গর্ত আমরা বলছি। এই গর্তের ঠিক সামনের, কিছুটা সামনে আমরা কি নিব? একটি ধাতব নল, ছিদ্রযুক্ত, সরু ছিদ্রযুক্ত। দেখো আমি এখানে বললাম সরু ছিদ্রযুক্ত। আমরা এখানের যে গর্ত তার চেয়ে অনেক সরু হবে, অর্থাৎ কেন, তার কারণটা বলছি। দেখো এরকম এটা সরু ছিদ্র, এর চেয়েও সরু ছিদ্র। তো আমি এইভাবে আঁকার চেষ্টা করি। সরু, দেখো ছিদ্রযুক্ত, ছিদ্রযুক্ত ধাতব নল এটি। আর এটি হচ্ছে লেড ব্লক, লেড, ধাতব লেড এর ব্লক। তাহলে এই ধাতব নলের কিছুটা দূরে আমরা এখানে একটি ফটোগ্রাফিক ফিল্ম বা পর্দা এখানে আমরা রাখব। এটার নাম হচ্ছে কি? ফটোগ্রাফিক প্লেট। তবে এই ফটোগ্রাফিক প্লেট বা আমরা বলি ফিল্ম, এর উপরে জিঙ্ক সালফাইড, এই জিঙ্ক সালফাইডের প্রলেপ থাকবে বা আস্তরণ থাকবে। এখানে জিঙ্ক সালফাইড ছাড়া আরেকটি আছে লবণ, এটাকে আমরা বলি, দেখো আমি লিখে দিচ্ছি, বেরিয়াম প্লাটিনো সায়ানাইড। এটি একটি জটিল লবণ, প্লাটিনাম বেরিয়াম প্লাটিনো সায়ানাইড আমরা জিঙ্ক সালফাইডের পরিবর্তে নিতে পারি। এখন কেন জিঙ্ক সালফাইডের প্রলেপ দেওয়া আমরা এই ফটোগ্রাফিক ফিল্ম বা পর্দা বা প্লেট যে নিব কেন, বা বেরিয়াম প্লাটিনো সায়ানাইড লবণের আস্তরণযুক্ত আমরা প্লেট নিব কেন? কারণ তেজস্ক্রিয় রশ্মি এর উপর ভালো ক্রিয়া করে বা কাজ করে। যখন তেজস্ক্রিয় রশ্মি এই জিঙ্ক সালফাইডের উপর পড়ে তখন উজ্জ্বল আলোক বিন্দু সৃষ্টি করে বা তৈরি করে। এই কারণে আমরা বলছি জিঙ্ক সালফাইড ছাড়াও অন্য লবণ আমরা এটা নিতে পারি। তাহলে আমরা বুঝে ফেললাম যে তেজস্ক্রিয় রশ্মি এই জিঙ্ক সালফাইডের উপর ক্রিয়া করে বা কাজ করে, বা পড়লে তেজস্ক্রিয় রশ্মি জিঙ্ক সালফাইডের উপর পড়লে সেখানে উজ্জ্বল আলোকবিন্দু, আমরা অনেক সময় বলি যে উজ্জ্বল প্রতিপ্রভা তৈরি করে।
তো এই কারণেই আমরা সেই ফটোগ্রাফিক প্লেটের উপর জিঙ্ক সালফাইডের আস্তরণ হতে হবে। এবার আসো, আমরা এই যে গর্তের ভিতরে এইখানে আমরা কোনো তেজস্ক্রিয় মৌল, এখন এই তেজস্ক্রিয় মৌল হিসাবে আমরা নিতে পারি, দেখো পোলোনিয়াম, এই সম্পর্কে আমরা জানি পোলোনিয়াম, অথবা আমরা নিতে পারি বা দিয়ে লিখি বা আর এ রেডিয়াম। আমরা জানি এই দুইটা আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন কুরি, মেরি বা মারি কুরি বা মাদাম কুরি, আমরা আগের ক্লাসে জেনেছি। অথবা আমরা এখানে বা দিয়ে আরেকটা লিখতে পারি, বা এদের দ্বারা বা এই পরমাণুর দ্বারা গঠিত কোনো লবণও নিতে পারি। তাহলে আমি লিখলাম রেডিয়াম ব্রোমাইড একটি লবণ। আমরা এদের যে কোনো একটি এই সরু ছিদ্রযুক্ত গর্তের মধ্যে নিব। এখন আমরা জানি, কি জানি, কোন ধরনের মৌল বা ওই মৌলের দ্বারা গঠিত যৌগ কি করে, অদৃশ্য রশ্মি বিকিরিত করে, যে অদৃশ্য রশ্মির নাম দেওয়া হলো তেজস্ক্রিয় রশ্মি। তাহলে আজকের যে পরীক্ষাটার কথা বলছি, এই তেজস্ক্রিয় রশ্মি এখান থেকে বিকিরিত হবে, সেই বিকিরিত তেজস্ক্রিয় রশ্মির প্রকৃতি নির্ণয়ের এটি হলো একটা ব্যবস্থাপনা, একটা যান্ত্রিক সজ্জা। তো আমরা এখন যদি বলি এইখান থেকে কি হবে, তেজস্ক্রিয় রশ্মি দেখো বিকিরিত হবে। এই যে বিকিরিত তেজস্ক্রিয় রশ্মি এখানে আরো সরু ছিদ্রযুক্ত, আমি এখানে লিখেও দিতে পারি যে আরো সরু ছিদ্রযুক্ত ধাতব নলের ভিতরে প্রবেশ করে এখানের যে তেজস্ক্রিয় রশ্মি বিকিরিত হচ্ছে সেটা আরো সরু হয়ে এর ভিতরে যাবে, অর্থাৎ এখান থেকে বের হবে, কিন্তু এখান থেকে আরো সূক্ষ্ম ছিদ্র পথে বের হওয়ার সময় দেখো তো আরো সরু হয়ে বের হবে। আমি সরুটা কিভাবে বুঝাবো, তাহলে এইভাবে আমরা লিখতে পারি। দেখো এই পাশের অংশটা দেখো, তাহলে আমরা এক কাজ করি, এর উপর দিয়ে আমি দেখো রেড এই মার্কারের কালিটা ইউজ করি, আরেকটা ইউজ করি যে আমাদের কালো, কেন আমি বলবো। তাহলে এই যে আমাদের তেজস্ক্রিয় রশ্মি যেটি বিকিরিত হলো তেজস্ক্রিয় কোনো মৌল বা মৌলের পরমাণুর দ্বারা গঠিত কোনো লবণ থেকে, তাহলে এই যে তেজস্ক্রিয় রশ্মি আমরা অনেক সময় বলি যে স্বাভাবিক গতি পথ, যেটাকে আমরা বলি আলোর ন্যায় সরল বা সোজা। তাহলে এখান থেকে দেখো যে এই যে তেজস্ক্রিয় রশ্মি কি করলো, বিকিরিত হয়ে আলোর ন্যায় স্বাভাবিক গতি, আমরা বলি স্বাভাবিক গতিপথ, গতি না বলে স্বাভাবিক গতিপথ বলবো, গতিপথ এ আলোর ন্যায় কি করবে, এখানে কি করবে, এই জিঙ্ক সালফাইড এর প্রলেপ দেওয়া প্লেটের উপর আঘাত করবে বা ক্রিয়া করবে, আর এই ক্রিয়া করার কারণে এখানে একটি উজ্জ্বল আলোকবিন্দু তৈরি হবে বা গঠিত হবে। তো আমরা আরেকটু এখানে বলি, এই পুরো ব্যবস্থাপনা হতে হবে বায়ুশূন্য কোনো প্রকোষ্ঠের মধ্যে। তাহলে আমরা এখান দিয়ে একটা কাজ করি যে আমরা এখানে দেখো যে একটি আমরা বায়ু নিষ্কাশনের জন্য একটি পাম্প, তাহলে একটু বুঝতে পারি, এটাকে আমরা লিখে ফেলি বায়ু নিষ্কাশন পাম্প। কেন, কারণ এটি পুরো বায়ুশূন্য একটি প্রকোষ্ঠের মধ্যে এই পরীক্ষা কার্য কি করতে হবে, পরিচালনা করতে হবে।
তাহলে এখানে আমরা কাজ করি, লিখে রাখি বায়ু শূন্য প্রকোষ্ঠ। বায়ু শূন্য এই প্রকোষ্ঠের মধ্যে এই পরীক্ষা কার্য কি সম্পাদিত হবে বা করা হবে। এটাকে আমরা অনেক সময় বলি যে যান্ত্রিক সজ্জা বা ব্যবস্থাপনা। তাহলে এখানে এখন যদি বলি এই পরীক্ষা কাজটি চলার ফলে আমরা কি দেখতে পেলাম, এই দেখতে পাওয়াটা হলো অবজারভেশন বা পর্যবেক্ষণ। তাহলে আমি যদি এখন তোমাদেরকে প্রশ্ন করি আমাদের পর্যবেক্ষণ কি, তাহলে আমরা সবাই বলবো যে ফটোগ্রাফিক প্লেটের উপর একটি আলোকবিন্দু আমরা পেলাম, এটা হলো আমাদের পর্যবেক্ষণ। তো এটা একটু আমি আমার মতো করে বলছি যে এই ফটোগ্রাফিক প্লেট এখন আমি তুলে নিব, তুলে আমি পাশে রেখে দিব এবং এটা আমার প্রথম পর্যবেক্ষণ। আমি এরপরে আমরা আরেকটি পর্যবেক্ষণ করব, তাহলে তার নাম হবে দ্বিতীয় পর্যবেক্ষণটা কি দেখবে এখনো জানি না। তো আমরা প্রথম এই কার্যটা সম্পাদন করার পর আমরা পর্যবেক্ষণ করে সেই ফটোগ্রাফিক প্লেটের মধ্যে একটি উজ্জ্বল আলোকবিন্দু পেলাম। আমি এই ফটোগ্রাফিক প্লেট আমি সরিয়ে এই পাশে রাখি এবং পর্যবেক্ষণ 1 বা প্রথম এখানে আমি ছোট্ট করে রেখে দেই। এখানে ঠিক মাঝখানে একটি কি আছে, আমাদের উজ্জ্বল আলোকবিন্দু আছে যে ফটোগ্রাফিক প্লেটের উপর, এটা আমাদের পর্যবেক্ষণে আসছে। তো এবার দেখো আমরা এইখানে আরেকটি নতুন, যেখানে কোনো আলোকবিন্দু নেই, একবারই নতুন একটি কি করব, ফটোগ্রাফিক ফিল্ম বা পর্দা বা প্লেট এখানে রাখব। এবার কি করব দেখো, এবার হচ্ছে এই যে সূক্ষ্ম বা সরু ছিদ্রযুক্ত ধাতব নলের অদূরে, অর্থাৎ সামনে, অদূরে বা সামনে আমরা কি করব, এখানে আমরা শক্তিশালী চুম্বক ক্ষেত্র বা তড়িৎ ক্ষেত্র স্থাপন করব। তাহলে আমি এখানে এবার দেখো আমরা বলছি শক্তিশালী তড়িৎ ক্ষেত্র, আমরা এটাকে লিখি নেগেটিভ বা ধনাত্মক চার্জ যুক্ত তড়িৎ ক্ষেত্র। এটা নেগেটিভ চার্জ যুক্ত তড়িৎ ক্ষেত্র। আর আমরা এটাকে লিখি পজিটিভ বা ধনাত্মক চার্জ যুক্ত তড়িৎ ক্ষেত্র। কিন্তু পর্যবেক্ষণ 1 যখন আমরা করেছি তখন এখানে কোনো শক্তিশালী তড়িৎ ক্ষেত্র অথবা আমরা শক্তিশালী কোনো চুম্বক ক্ষেত্র স্থাপন করিনি। এই অবস্থায় আমাদের পর্যবেক্ষণ ছিল 1। আর সেই পর্যবেক্ষণে আমরা লক্ষ্য করেছি সেই ফটোগ্রাফিক প্লেটের উপর শুধু একটি মাত্র উজ্জ্বল আলোকবিন্দু পাওয়া গেল। এবার আমরা লক্ষ্য করব এই যে তেজস্ক্রিয় রশ্মি যখন কোনো শক্তিশালী তড়িৎ ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্রের মধ্য দিয়ে কি করবে, গমন করবে বা যাবে, তখন আমরা কি লক্ষ্য করব। এইবার খুব মনোযোগ দিয়ে সবাই দেখবে, এখান দিয়ে যাওয়ার
সময় এবার লক্ষ্য করো, আবার আমি এখান দিয়ে দেখো যখন আমরা এই তেজস্ক্রিয় রশ্মি বা অদৃশ্য রশ্মিকে কোনো শক্তিশালী তড়িৎ ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্রের মধ্য দিয়ে কি করব, চালনা করব, তখন আমরা কয়েকটি অংশ বা আগে বলি পর্যবেক্ষণ আমরা দুইতে দেখব। কি দেখব এবার দেখো, এখানে এখন এখন যদি আমি তোমাকে এই শক্তিশালী তড়িৎ ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে যখন কি করবে, এই তেজস্ক্রিয় রশ্মি গমন করবে, তখন যদি আমি তোমাকে পর্যবেক্ষণ করতে বলি, তাহলে তুমি পর্যবেক্ষণ করলে আমরা কি দেখব বা আমাদের অবজারভেশনে আমরা দেখব সেই জিঙ্ক সালফাইডের প্রলেপ দেওয়া ফটোগ্রাফিক প্লেটের উপর তিনটি উজ্জ্বল আলোকবিন্দু তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে। তাহলে এটাকে আমি বললাম পর্যবেক্ষণ 2। পর্যবেক্ষণ 1-এ ছিল একটি আলোকবিন্দু। তো আমরা এখন এইটাকে সরিয়ে আমরা এখানে রেখে দেই পর্যবেক্ষণ আমাদের 2। এখন এই পর্যবেক্ষণ 2-এ দেখা যাচ্ছে তিনটি আলোকবিন্দু আমরা এখানে পাচ্ছি। তো এই তিনটি আলোকবিন্দু আমরা এখন পর্যবেক্ষণ করব, এটা নিয়ে আমরা গবেষণা করব। এখানে লক্ষণীয় বিষয়, আগের যে বিন্দু পূর্বে বা আগের সেই আলোকবিন্দু যদি বলি পূর্বের ন্যায় বা আগের আলোকবিন্দু, দেখো এখানে একই জায়গায়, এখানে যে জায়গায় ছিল সেই একই জায়গায় কিন্তু একটি আলোকবিন্দু। তো এখন যদি আমি বলি যে শক্তিশালী যখন কোনো তড়িৎ ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্র আমরা কি করব আর গতিপথে রাখবো, তখন এই যে তেজস্ক্রিয় রশ্মি একটি অংশ সামান্য হেলে, দেখো তো নেগেটিভ ক্ষেত্রের দিকে সামান্য হেলে বা বেঁকে যাচ্ছে। সামান্য কেন বললাম, কারণ দেখো এইখান থেকে যদি আমি বলি এই আলোকবিন্দুর অবস্থান, আর এখান থেকে যদি বলি এই আলোকবিন্দুর অবস্থান, দেখো এটি বলি দূরে আর এটা হবে কাছে, অর্থাৎ পূর্বের বা আগের, এটা আমরা বলি আগের, বা এটাকে বলতে পারি আগের বা পূর্বের, এটা পূর্বের বা আগের, পূর্বের বা আগের যে আলোকবিন্দু ছিল সেই আলোকবিন্দুর সামান্য নিকটে আরেকটি হচ্ছে বেশ দূরে, আরো দুইটি, অথবা এও বলতে পারি পূর্বের আলোকবিন্দুর উভয় পাশে বা বিপরীত পাশে আরো দুইটি নতুন আলোকবিন্দুর সন্ধান পাওয়া যায়। তবে এই আলোকবিন্দু আমরা যখন পর্যবেক্ষণ করি তখন বলতে পারি যে পূর্বের বা আগের যে আলোকবিন্দু ছিল তার সামান্য নিকটে একটি, আর পূর্বের বা আগের সেই আলোকবিন্দুর থেকে বেশ দূরে আরো
একটি আলোকবিন্দু তৈরি হয়েছে। এটা আমাদের পর্যবেক্ষণ। এখন আমরা কি চিন্তা করব? দেখো, এখানে যখন নেগেটিভ তড়িৎ ক্ষেত্র ছিল শক্তিশালী, তাহলে এইখানে থাকা যে তেজস্ক্রিয় রশ্মির কথা বললাম, আলোক রশ্মি, দেখো তো, সেই আলোক রশ্মি, এখানে আমি 3টা কালার ইউজ করলাম। দেখো, এখানে আমাদের কালো মার্কার আছে, রেড, আরেকটা আছে নীল ধরনের। তো এই আলোক রশ্মি, এটা কি আমাদের আলোক রশ্মি বা আলোক রশ্মি, এটাকে আমরা তেজস্ক্রিয় রশ্মি তো বলবো, অদৃশ্য বা তেজস্ক্রিয় রশ্মি। দেখো, এই যে তেজস্ক্রিয় রশ্মি কিন্তু 3টি অংশে বিভক্ত হয়ে গেল। এখান থেকে দেখো, এখনো কিন্তু একটি আলোক রশ্মি আমরা বলছি, তেজস্ক্রিয় রশ্মি বা অদৃশ্য রশ্মি। কিন্তু যখন শক্তিশালী তড়িৎ ক্ষেত্র অথবা চুম্বক ক্ষেত্রের মধ্য দিয়ে গমন করবে, তখন সেই তেজস্ক্রিয় রশ্মিটি 3টি অংশে বিশ্লিষ্ট হয়ে যাচ্ছে। আমরা এটাকে বলছি প্রথম অংশ। এটা হলো প্রথম অংশ। আর লালটাকে বলি আমরা, এটা হলো দ্বিতীয় অংশ। আর পূর্বের ন্যায় একই স্বাভাবিক গতিপথে আলোর ন্যায় সোজা বা সরল রেখায় যেটা চলে গেল, সেটাকে আমরা বলবো তৃতীয় অংশ। তৃতীয় অংশ। এখন আমি তোমাদেরকে যদি প্রশ্ন করি, তাহলে সেই অদৃশ্য রশ্মি, আসলে আমরা বললাম যেটাকে অদৃশ্য রশ্মি, আসলে রশ্মি গুচ্ছ বলাটাই সঠিক হবে, কারণ এই অদৃশ্য রশ্মি 3টি অংশ দ্বারা গঠিত। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারছো যে অদৃশ্য রশ্মি বা তেজস্ক্রিয় রশ্মি মূলত আমরা একটি রশ্মি না, এখানে রশ্মি গুচ্ছ আমরা বলি। হ্যাঁ, তাহলে এখানে আমাদের বলতে হবে তেজস্ক্রিয় রশ্মি গুচ্ছ। এই পর্যন্ত আসি। এবার আমি আবারও বলি, এই পুরো ব্যবস্থাপনাটাই ছিল রাদারফোর্ড, কুরি দম্পতি এবং ভিলার তাদের গবেষণার সেই যান্ত্রিক সজ্জা। আবারও বলছি, তাদের গবেষণার যান্ত্রিক সজ্জা। আমরা শুধু আলোচনা করব তাদের সেই কি পরীক্ষা এবং পরীক্ষালব্ধ ফলাফল বিশ্লেষণ করা এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়া যে এখানে কি হচ্ছে। তো আমরা এখন বুঝতে পেরেছি যে তেজস্ক্রিয় রশ্মি বা অদৃশ্য রশ্মি আসলে 3টি আলাদা আলাদা রশ্মি গুচ্ছের সমন্বয়ে গঠিত বা তৈরি। এবার আমি তোমাদেরকে যদি প্রশ্ন করি, প্রথম অংশটা বলো, তাহলে এই প্রথম অংশটা কি বলবে? বলবে রাদারফোর্ডের পরীক্ষায় তেজস্ক্রিয় রশ্মির যে অংশটি শক্তিশালী নেগেটিভ তড়িৎ ক্ষেত্রের দিকে সামান্য বেঁকে যায়, বেঁকে অগ্রসর হয়, তাকে প্রথম অংশ বলে। এই প্রথম অংশটা অবশ্যই কি হবে? পজিটিভ চার্জযুক্ত হবে। কেন পজিটিভের কথা বললাম? কারণ এটা নেগেটিভ ক্ষেত্রের দিকে কি হবে? পজিটিভটা নেগেটিভ ক্ষেত্র দ্বারা কি হবে? আকৃষ্ট হবে। তো এখানে আমি এই ডট ডট দেওয়া একটিকে আমি তোমাকে বললাম পজিটিভ। তো এটা পরবর্তী ক্লাসে আসবে, এটাকে একটু বড় করে দেখাই। এই যে একটা কণার কথা বলছি, সেটা হচ্ছে অবশ্যই পজিটিভ চার্জযুক্ত কণা বা পার্টিকেল। এখানে আমি প্লাস দিলাম। আমরা পরবর্তী ক্লাসে জানবো
এখানে দেখো 2 একক ধনাত্মক চার্জ বিশিষ্ট কণা, অর্থাৎ প্রথম অংশটার নাম দেওয়া হলো আলফা রশ্মি, আর এটাকে আমরা বলি আলফা পার্টিকেল বা আলফা কণা আমরা বলি। তাহলে এই যে 3টি অংশের বিভক্ত হওয়া প্রথম অংশের নাম দেওয়া হলো আলফা রশ্মি। আসলে আলফা রশ্মি বলি, মূলত আলফা রশ্মি বলতে কোনো রশ্মি নয়, এগুলা হচ্ছে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ধনাত্মক চার্জ বিশিষ্ট কণার স্রোত। তাহলে আসলে আলফা রশ্মি, আমি যদিও এই প্রথমটাকে আমি এখন এখানে লিখব আলফা রে, যদি বলা হয় আলফা রে প্রকৃতি কি, এখানে দেখো, তাহলে আমরা এই যে আমাদের সিদ্ধান্তে চলে আসব। সিদ্ধান্তের মধ্যে আমরা বলবো আলফা রে ধনাত্মক প্রকৃতির কি, বলো রশ্মি। আসলে আমি বললাম যে আলফা রশ্মি মূলত কোনো রশ্মি নহে বা রে নহে, এটি হচ্ছে কি অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ধনাত্মক চার্জ বিশিষ্ট ক্ষুদ্র ক্ষুদ্র কণার স্রোত বা আলফা পার্টিকেল, রে না বলে আলফা পার্টিকেল বা আলফা কণা, অর্থাৎ ধনাত্মক চার্জ বিশিষ্ট কণার স্রোত। তাহলে এটা হলো কণার স্রোত বলবো আমরা, স্রোত, ধনাত্মক চার্জ বিশিষ্ট কণার স্রোত লিখে রাখি এখানে। তাহলে আমরা এখানে একটা বিষয়ে আসব, বা এখানে আমরা এইভাবেও জানতে যেতে পারি তোমাদের কাছে যে আলফা রশ্মি কাকে বলে। তাহলে তোমার উত্তরটা কি হবে? রাদারফোর্ডের পরীক্ষায় যখন একটি তেজস্ক্রিয় রশ্মি শক্তিশালী তড়িৎ ক্ষেত্রের মধ্য দিয়ে চালনা করা হয়, তখন সেই তেজস্ক্রিয় রশ্মির একটি অংশ তড়িৎ ক্ষেত্রের দিকে সামান্য হেলে, আমি বলছি সামান্য হেলে, এখানে লিখে রাখি সামান্য হেলে কি হবে? অগ্রসর হয়ে, হেলে, সামান্য হেলে অগ্রসর হয়ে কি হবে? সেই ফটোগ্রাফিক প্লেটের উপর কি করবে? উজ্জ্বল আলোকবিন্দু তৈরি করবে। এই যে সামান্য হেলে যে অংশটি কি হলো? অগ্রসর হলো, সেই অংশের নাম দেওয়া হলো আলফা রশ্মি। তাহলে এখন যদি বলি, তারপরে তুমি বলে দিতে পারো যে আলফা রশ্মি মূলত কোনো রশ্মি বা রে নহে, এটি হলো অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র 2 একক ধনাত্মক চার্জ বিশিষ্ট কি কণার স্রোত। এখন 2 একক, এটাকে আমরা একটু বলতে পারি ভারী। এখন এটাকে আরেকটা কথা বলতে পারি ভারী। আমাদের এই জিনিসগুলো পরবর্তী ক্লাসে তোমরা বুঝতে পারবে ভারী। কেন ভারী বললাম? কারণ ভারী বলি তো এই ভার শক্তিশালী একটি এবং 2 একক পজিটিভ চার্জের এই পার্টিকেলকে সে বেশি তার দিকে টেনে নিতে পারে না। কেন? ভারী। তাই আমি বলছি সামান্য হেলে। যদি এটা ভারী না হতো তাহলে হয়তো তার দিকে আরো বেশি কি হতো? আরো বেশি হেলে অগ্রসর হতো। যেহেতু বলছি সামান্য, এখানে দেখো পরবর্তীতে আমরা দেখাবো এটা খুব বেশি। এখানে সামান্য না বলে বলবো বেশি, বেশি মাত্রা হেলে কি হবে? অগ্রসর হবে। তাহলে এটা হলো দ্বিতীয় অংশ। তাহলে আমরা এই পর্যবেক্ষণে আমরা প্রথম অংশটাকে পর্যবেক্ষণ করে বলি কি ঘটনা ঘটলো এখানে আমরা একটু বোঝার চেষ্টা করি। তেজস্ক্রিয় রশ্মি যখন কি করা হয়, শক্তিশালী তড়িৎ ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্রের মধ্য দিয়ে চালনা করা হয়, তখন সেই তেজস্ক্রিয় রশ্মি কি হয়? স্বাভাবিক গতিপথ থেকে বিচ্যুত হয়ে যায়। অর্থাৎ ঋণাত্মক তড়িৎ ক্ষেত্রের দিকে সামান্য হেলে যে অংশটি অগ্রসর হয় তার নাম দেওয়া হয় আলফা রে। আলফা রে একটু ভারী হওয়ার কারণে সে সামান্য হেলে কি করে? অগ্রসর হয় এবং পূর্বের আলোকবিন্দুর খুবই নিকটে বা কাছে
আরেকটি নতুন আলোকবিন্দু তৈরি করে, আর এই অংশের নাম হলো আলফা রে, বা নাম দেওয়া হলো আলফা রে। আলফা রে মূলত কোনো রে বা রশ্মি নহে, এটি হলো অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কি ধনাত্মক চার্জ বিশিষ্ট কণার স্রোত। আমাদের আলফারের প্রকৃতি কি হবে? ধনাত্মক চার্জ বিশিষ্ট। তাহলে আলফারের প্রকৃতি আমাদের জানা হয়ে গেল এই পরীক্ষার মাধ্যমে, বা এই ব্যবস্থাপনার মাধ্যমে, বা এই যান্ত্রিক সজ্জার মাধ্যমে। তাহলে আমরা অন্তত সিদ্ধান্তে বলতে পারবো যে আলফারের প্রকৃতি সম্পর্কে আমরা জানি। এর পরবর্তী ক্লাসে আলফারের ধর্ম ও বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। আমরা ধীরে ধীরে বুঝতে থাকব এবং আলফারের প্রয়োগটা আমরা দেখব। সেই রাদারফোর্ডের যে পরমাণু মডেলের আবিষ্কারের পূর্বে সে আলফারের একটা পরীক্ষা আছে স্বর্ণপাতের, সেটা আমরা জানবো। ধীরে ধীরে আমরা সবই আস্তে আস্তে জানতে থাকবো। তবে তোমাদের উচিত হবে প্রত্যেকটা ক্লাস যদি ক্রমান্বয়ে দেখতে থাকো, তাহলে তোমরা রসায়ন বিজ্ঞানকে কখনোই কঠিন বলবে না, সহজ এবং আনন্দ পাবে। আনন্দ যদি না পাও তাহলে ওই সাবজেক্ট কখনোই তোমার ভালো লাগবে না, পড়েও তুমি মজা পাবে না এবং পড়তেও চাইবে না। তো আমরা চাই একটু একটু করে রসায়ন বিজ্ঞান শিখতে থাকি এবং আনন্দ পেয়ে পেয়ে শিখি, যাতে আমরা এনজয় করতে পারি এই সাবজেক্টটা নিয়ে। তো এবার আসো আমরা দ্বিতীয় অংশের কথা বলি। তাহলে আমরা দ্বিতীয় অংশটা যদি বলি, দেখো এটা কিন্তু পজিটিভ তড়িৎ ক্ষেত্র দ্বারা কি হয়, তার কি হয়, প্রভাবিত হয়। এটাও বলতে পারি যে অংশটা ধনাত্মক তড়িৎ ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয়ে পূর্বের যে আলোকবিন্দু ছিল তার থেকে অনেক দূরে বা বেশি মাত্রায় হেলে কি হয়, অগ্রসর হয়, এবং জিঙ্ক সালফাইডের প্রলেপ দেওয়া ফটোগ্রাফিক প্লেটের উপর আলোকবিন্দু তৈরি করে। এই অংশের নাম দেওয়া হয় বিটা রে। তাহলে এই যে দ্বিতীয় অংশটির নাম দেওয়া হলো বিটা রে। এখন এখানেও সেই একই কথা বলবো, বিটা রে মূলত কোনো কি নয়, রে নয়। তাহলে এখান থেকে এটাকে এনে আমি একটু বড় করে দেখাই। এটি হলো কি, যে আমাদের এক একক নেগেটিভ চার্জ, এখানে বলছি দুইটা প্লাস পজিটিভ চার্জ যুক্ত পার্টিকেল, আলফা পার্টিকেল। কিন্তু এই বিটা পার্টিকেল কিন্তু এক একক ঋণাত্মক চার্জ বিশিষ্ট পার্টিকেল, এবং ইলেকট্রন যার ভর যেন খুবই নগণ্য, আমরা এটাকে কি করি, অ্যাভয়েড করি, বা ইলেকট্রনের ভরকে শূন্য হিসাবে গণ্য করা হয়, অর্থাৎ হালকা। এই যে হালকা যে বিটা পার্টিকেল, আমরা এটাকে বিটা পার্টিকেলও লিখতে পারি, বিটা পার্টিকেল। বিটা পার্টিকেল এটাকে আমরা হালকা বলবো। কেন হালকা বুঝতে পারলাম বলো? আমরা অবশ্যই এখানে পর্যবেক্ষণ থেকে বলি কেন হালকা হওয়ার কারণে সে এই ধনাত্মক তড়িৎ ক্ষেত্র দ্বারা বেশি মাত্রায় প্রভাবিত হয়। তাহলে আমরা বুঝতে পারি এই দ্বিতীয় অংশটা যেটা বেশি মাত্রায় কি হয় বলতো, ধনাত্মক ক্ষেত্র দ্বারা প্রভাবিত হয়ে আগের বা পূর্বের সেই আলোকবিন্দু থেকে অনেক দূরে বা বেশি হেলে কি করে, সেই জিঙ্ক সালফাইডের প্রলেপ দেওয়া ফটোগ্রাফিক প্লেটের উপর আলোকবিন্দু তৈরি করে। সেই অংশকে বা সেই অংশটাকে বলা হয় বিটা রে বা বিটা রশ্মি। একইভাবে বলবো বিটা রশ্মি মূলত কোনো রশ্মি নয়, এটি হচ্ছে কি অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র নেগেটিভ চার্জ বিশিষ্ট কণার স্রোত, যা আমরা বিটা পার্টিকেল বা বিটা কণা হিসাবে উল্লেখ করতে পারি। এটাকে আলফা কণা আমরা বলতে পারি, এখানে লিখে রাখতে পারি আলফা কণা বা আলফা পার্টিকেল, আর এটাকে আমরা বিটা রে বা বিটা পার্টিকেল আমরা বলতে পারি। তাহলে এবার আসো আমাদের সিদ্ধান্ত 2, সিদ্ধান্ত 1 প্রথম অংশের উপর, সিদ্ধান্ত 2 দ্বিতীয় অংশের উপর। তাহলে এই সিদ্ধান্তে থেকে আমরা বলতে পারি যে বিটা রে বা দ্বিতীয় অংশটি নাম হচ্ছে বিটা রে, এবং বিটা রের যদি প্রকৃতি বলে জানতে বা নির্ণয় করতে বলে, তাহলে তুমি বলবা বিটা রে ঋণাত্মক প্রকৃতির,
আর আলফা রে হচ্ছে ধনাত্মক প্রকৃতির। তাহলে আলফার পাশে আমরা এটা বলতে পারি ধনাত্মক প্রকৃতির, হ্যাঁ। আর বিটারের পাশে আমরা বলতে পারি এটা নেগেটিভ প্রকৃতি বা নেগেটিভ চার্জযুক্ত পার্টিকেল, আর আলফা রে হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত পার্টিকেল। তাহলে আমাদের প্রকৃতি নির্ধারণ হয়ে গেল। এবার আসো তৃতীয় অংশ। তৃতীয় অংশ দেখো আমরা কি বলতে পারি, এই যে তৃতীয় অংশটি, তাহলে এই তেজস্ক্রিয় রশ্মি মূলত রশ্মিগুচ্ছ অর্থাৎ আলফা বিটা, আর তৃতীয় অংশটা কি দেখো, যে তেজস্ক্রিয় রশ্মির বা আমরা বলতে পারি রাদারফোর্ডের পরীক্ষায় তেজস্ক্রিয় রশ্মির যে অংশটি শক্তিশালী তড়িৎ ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্র দ্বারা প্রভাবিত না হয়ে, আবার বলছি প্রভাবিত না হয়ে স্বাভাবিক গতিপথে, স্বাভাবিক গতিপথ আলোর ন্যায় সোজা সোজা বা আমরা কি বলতে পারি সরল রেখায় সোজা কি হবে সোজাসুজি, সোজা সরল পথে কি করবে অগ্রসর হয়ে এই কি তড়িৎ ক্ষেত্রের অদূরে রক্ষিত ফটোগ্রাফিক প্লেটের উপর পূর্বের যে আলোকবিন্দু ছিল সেই একই স্থানে সমপতিত হয় বা একই স্থানে গিয়ে কি করে আলোকবিন্দুটি সৃষ্টি করে। এই যে একই জায়গায় আলোকবিন্দু সৃষ্টি করার কারণে আমরা এই তৃতীয় অংশকে বলবো তড়িৎ নিরপেক্ষ। আর এই তড়িৎ নিরপেক্ষ এই পার্টিকেলের নাম বলা হয় গামা রে। তাহলে দেখো গামা রে, গামা রশ্মি তোমরা জানবে। এই গামা রশ্মি যদি বলা হয় এই যে এই গামা রশ্মি, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যে কণা, এটাকে আমরা বলি তড়িৎ নিরপেক্ষ। তবে আলোক এর ন্যায় তড়িৎ চুম্বকীয় আমরা বিকিরণ বা তড়িৎ চুম্বকীয় বা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা আমরা বলি ক্ষুদ্র ক্ষুদ্র শক্তির প্যাকেট, যাকে কোয়ান্টা বা ফোটন বলা হয়। অর্থাৎ গামারে তড়িৎ নিরপেক্ষ আলোক সদৃশ ক্ষুদ্র ক্ষুদ্র তড়িৎ চুম্বকীয় বিকিরণ বলা হয় বা শক্তির প্যাকেট বা কোয়ান্টা বা ফোটন। আমরা অবশ্যই যখন গামারে আলোচনায় আসবে তখন এটা নিয়ে বলবো। আমাদের অ্যাটমিক স্ট্রাকচারের মধ্যে বর্ণালী পড়তে আমাদের এই গামারের কথা আসবে, তখন আরও ডিটেলস আমরা বুঝতে পারবো। তবে এই পর্যবেক্ষণ অথবা এই পরীক্ষার মাধ্যমে আমাদের তৃতীয় পর্যবেক্ষণে আমরা বলবো কি, যে একটি তেজস্ক্রিয় রশ্মি আমরা যদি এই গামারের সংজ্ঞা দিতে বলি, তাহলে তুমি কিভাবে সংজ্ঞায়িত করবে গামারেকে? তাহলে বলতে হবে যে রাদারফোর্ডের পরীক্ষায় তেজস্ক্রিয় রশ্মির যে অংশটি শক্তিশালী তড়িৎ ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্রের কোনোটির দ্বারাই প্রভাবিত না হয়ে স্বাভাবিক গতিপথে আলোর ন্যায় সোজা সরল রেখায় কি হয় গমন করে এবং পূর্বের ন্যায় একই স্থানে আলোকবিন্দু তৈরি করে, সেই অংশকে কি বলা হয় গামারে। অর্থাৎ গামারে নেগেটিভ বা পজিটিভ কোনো চার্জযুক্ত কণা নয়, এটি হচ্ছে তড়িৎ নিরপেক্ষ ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমষ্টি। এই ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলোকে কোয়ান্টা বা ফোটন বলা হয়। কোয়ান্টা বা ফোটন, আমরা এখানে কোয়ান্টা QUANTA কোয়ান্টা বা ফোটন বলা হয় বা শক্তির প্যাকেট বলা হয়। একদম খাঁটি বাংলা আমরা বলতে শক্তির প্যাকেট। আমরা পরবর্তীতে এটা নিয়ে অনেক ডিটেলস আলোচনা করব, বর্ণালীতে অনেক আমরা শুনবো গামারে নিয়ে। তো আজকের এই পরীক্ষায় আমরা তিনটার সংজ্ঞাকে কিভাবে সংজ্ঞায়িত করব, আমি যদি পুরো সামারাইজড করি, তাহলে সামারাইজড করলে প্রথম কথা হলো যে তেজস্ক্রিয় রশ্মি আসলে একটি তেজস্ক্রিয় রশ্মি গুচ্ছ। তাহলে আমি যদি বলি তেজস্ক্রিয় রশ্মি গুচ্ছ বা তেজস্ক্রিয় রশ্মি কি কি রশ্মির সমন্বয়ে গঠিত, আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি, এটা বলতে হবে। এখন যদি বলি আলফা রশ্মির প্রকৃতি কেমন, তোমাকে উত্তর দিতে হবে ধনাত্মক প্রকৃতির। আমি যদি বলি বিটা রশ্মির প্রকৃতি কেমন, তাহলে তোমার উত্তর আসবে নেগেটিভ। গামা রশ্মির প্রকৃতি অর্থাৎ নিরপেক্ষ, সে কোনো তড়িৎ ক্ষেত্র দ্বারা কি হয় না প্রভাবিত হয় না।
এটাকে যদি আরো সুন্দর করে সংজ্ঞায়িত করতে চাও, আমি যদি বলি আলফা রশ্মি কাকে বলে, তাহলে তুমি এইভাবে সংজ্ঞায়িত করতে পারো। রাদারফোর্ডের পরীক্ষায় তেজস্ক্রিয় রশ্মি যে অংশটি শক্তিশালী তড়িৎ ক্ষেত্রের কি করে প্রভাবে নেগেটিভ তড়িৎ ক্ষেত্রের দিকে সামান্য হেলে অগ্রসর হয়, সেই রশ্মিকে আলফা রশ্মি বলে। আলফা রশ্মি মূলত কোনো রশ্মি বা রে নহে, এটি হলো অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কি ধনাত্মক চার্জ বিশিষ্ট কণার স্রোত, যাকে আমরা আলফা পার্টিকেল বা আলফা কণা হিসাবে চিহ্নিত করতে পারি বা বলতে পারি। এবার যদি তোমাকে সেই একই প্রশ্ন আমি করি, বিটা রশ্মি বলতে কি বুঝো, তাহলে এখান থেকে বলতে হবে রাদারফোর্ডের পরীক্ষায় তেজস্ক্রিয় রশ্মির যে অংশটি শক্তিশালী তড়িৎ ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্রে ধনাত্মক অংশ দ্বারা প্রভাবিত হয়ে বা বেশি মাত্রায় হেলে কি করে পূর্বের বা আগের সেই আলোকবিন্দু থেকে অনেক দূরে কি করে সেই ফটোগ্রাফিক প্লেটের উপর কি করে আলোকবিন্দু তৈরি করে, তাহলে সেই অংশকে বা ওই যে দ্বিতীয় অংশ আমি এটাকে চিহ্নিত করছি, সেই অংশকে বিটা রে বলে। বিটা রে হলো নেগেটিভ চার্জ বিশিষ্ট কণা। তবে এই বিটা রে বলতে আসলে কোনো রে নহে, এটি হলো অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কি ঋণাত্মক চার্জ বিশিষ্ট কণার স্রোত, যাকে আমরা বিটা পার্টিকেল হিসাবেও কি করতে পারি চিহ্নিত করতে পারি বা বলতে পারি। এবার আসো, আমি যদি প্রশ্ন করি তোমাকে গামা রে বা গামা রশ্মি কাকে বলে, তাহলে তুমি একইভাবে বলবে রাদারফোর্ডের পরীক্ষায় তেজস্ক্রিয় রশ্মির যে অংশটি শক্তিশালী তড়িৎ ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্রের কোনটির দ্বারাই প্রভাবিত না হয়ে স্বাভাবিক গতিপথে আলোর ন্যায় সরল বা সোজা বা সরল রেখায় কি হয় কি গমন করে এবং পূর্বের বা আগের সেই একই বিন্দুতে বা একই জায়গায় সমপতিত হয় বা আলোকবিন্দু তৈরি করে, তাহলে তেজস্ক্রিয় রশ্মির সেই অংশকে গামা রে বলে। গামা রে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র তড়িৎ নিরপেক্ষ কণার সমষ্টি, যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলোকে আমরা ফোটন বলি, আলোক সদৃশ কি তড়িৎ চুম্বকীয় বিকিরণ বলা হয়, যাকে আমরা পরবর্তীতে অনেক ডিটেলস নিয়ে আলোচনা করব। তো আজকের এই পরীক্ষালব্ধ ফলাফল আমরা জেনে আমরা কি শিখতে পারলাম আজকে, তাহলে এখানে আজকে আমরা শেষ করতে চাচ্ছি। তবে তোমাদেরকে অবশ্যই বলবো, এই যে ব্যবস্থাপনা বা পরীক্ষা বা যান্ত্রিক সজ্জার মাধ্যমে আমি যে বললাম যে এই ধরনের তেজস্ক্রিয় কোনো পরমাণু বা তেজস্ক্রিয় মৌলের কোনো পরমাণু দ্বারা গঠিত অণুর থেকে যে তেজস্ক্রিয় রশ্মি বা অদৃশ্য রশ্মি বিকিরিত হয়, লেকচার 1 এবং 2-তে সে সম্পর্কিত আলোচনায় আছে। তো সেটা নিয়ে যে আমরা আজকে পরীক্ষা করে প্রমাণ করে দিলাম তেজস্ক্রিয় রশ্মির প্রকৃতি কেমন হবে, সেই কেমন থেকে আমরা বুঝতে পারবো বা আরো অনেককে আমরা বলতে পারবো যে তেজস্ক্রিয় রশ্মির প্রকৃতি আমাদের জানা হয়ে গেল। তো আজকের এই ক্লাসে মাধ্যমে যদি তোমরা কিছু একটা জ্ঞান অর্জন করে থাকো বা কিছু শিখে থাকো, তাহলে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে এই জিনিস শেখার জন্য তুমি যেমনিভাবে এখান থেকে যে জ্ঞান অর্জন করছো, এই একই জ্ঞান যাতে অন্যান্য বন্ধু বান্ধবরা কি করতে পারে অর্জন করতে পারে বা তারা একটু দেখতে পারে শুনতে পারে, তাদের জন্য তুমি সাহায্য করো, অর্থাৎ লাইক করো, শেয়ার করো বা সাবস্ক্রাইব করো, এবং কমেন্ট সেকশনে যে এই সংক্রান্ত তোমার কোনো মতামত যদি থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাও, এবং তোমার নিজস্ব বা তুমি এর চেয়ে বেশি জানো এই ধরনের আরও কোনো মতামত যদি তোমার থাকে বা আলোচনা থাকে, সেই গ্রহণযোগ্য কোনো মতামত যদি তুমি আমাকে বলো, সেটাও আমি সাদরে গ্রহণ করব। তো আশা করি আজকের এই ক্লাসে তোমরা কিছুটা হলো জ্ঞান অর্জন করেছ। তো আজকে এখানে আমি শেষ করব। তোমরা যে যেখানে আছো ভালো সুস্থ থাকো, নিরাপদে থাকো, এই কামনা করি। সকলকে ধন্যবাদ।